হ্যালো এভরিওয়ান, দিস ইজ রাহুল। এই ভিডিওতে আমরা জানব দায়ের উচ্চারণের ব্যাপারে। দায়ের দুটো উচ্চারণ হয়, দা আর দি। আজকে জানব কোথায় দা উচ্চারণ করতে হয় আর কোথায় দি উচ্চারণ করতে হয়। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, দা একটা ডেফিনাইট আর্টিকেল হয়। এই কথা জেনেছিলাম আর্টিকেলের ভিডিওতে। যদি ওই ভিডিওটা না দেখে থাকো দেখে নিও প্লেলিস্টে গিয়ে। স্ক্রিনে দেখি সাউন্ডস অফ দা। প্রশ্ন পড়ি, দাকে কোথায় দি বলবো আর কোথায় দা বলবো? আনসার দেখি, যদি দা এর পরের ওয়ার্ড এর উচ্চারণ একটা ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয় তবে দি বলবো, আর কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হলে দা বলবো। আশা করি ভাওয়েল আর কনসোনেন্টের ব্যাপারে জানা আছে। যদি না জানা থাকে এই দুটোর ওপরেও ভিডিও বানানো আছে, প্লেলিস্টে গিয়ে দেখে নিও। তাহলে জানলাম কোথায় দা বলতে হয় আর কোথায় দি বলতে হয়। এবার কয়েকটা এক্সাম্পলস দেখি আর বোঝার চেষ্টা করি কোথায় দা উচ্চারণ হচ্ছে আর কোথায় দি উচ্চারণ হচ্ছে দা শব্দের। ফার্স্ট এক্সাম্পল, দ্য বয়। বয় ব দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, এটা একটা কনসোনেন্ট সাউন্ড হয়, তাই এর আগের দাকে দা বলবো, পাশে ব্র্যাকেটে লেখা আছে। নেক্সট এক্সাম্পল, দ্য পেন। পেন প দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, প একটা কনসোনেন্ট সাউন্ড হয়, তাই এর আগের দাকে দা বলবো, যেহেতু কনসোনেন্ট দিয়ে উচ্চারণ শুরু হলে দা বলতে হয়। নেক্সট এক্সাম্পল, দ্য ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি অন্তঃস্থ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, অন্তঃস্থ একটা কনসোনেন্ট সাউন্ড হয়, তাই এর আগের দাকে দা উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দ্য ইয়ার। ইয়ার অন্তঃস্থ দিয়ে উচ্চারণ শুরু হয়, তাই এর আগের দাকে দা বলবো, যেহেতু অন্তঃস্থ একটা কনসোনেন্ট সাউন্ড হয়। নেক্সট এক্সাম্পল, দ্য বুক। বুক ব দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, যেহেতু ব একটা কনসোনেন্ট সাউন্ড হয়, তাই এর আগের দাকে দা বলবো। নেক্সট এক্সাম্পল, দ্য বাকেট। বাকেট বা ব দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, ব একটা কনসোনেন্ট সাউন্ড হয়, তাই এর আগের দাকে দা বলবো। নেক্সট এক্সাম্পল, সাউন্ড। দ্য সাউন্ড। সাউন্ড দন্ত স দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, দন্ত স একটা কনসোনেন্ট সাউন্ড হয়, তাই এর আগের দাকে দা উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দ্য ল্যাপটপ। ল্যাপটপ ল্যা ল দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, ল একটা কনসোনেন্ট সাউন্ড হয়, তাই এর আগের দাকে দা উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দ্য মাউস। মাউস মা ম দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, তাই যেহেতু ম একটা কনসোনেন্ট সাউন্ড হয়, তাই এর আগের দাকে দা বলবো। নেক্সট এক্সাম্পল, দি অ্যানিমাল। আ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, এটা একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব, যেহেতু ভাওয়েল সাউন্ড দিয়ে উচ্চারণ শুরু হলে দাকে দি বলতে হয়। এবার এই ওয়ার্ডের মানেগুলো বলে দিচ্ছি। বয় মানে ছেলে, পেন কলম, ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, ইয়ার বছর, বুক বই, বাকেট বালতি, সাউন্ড শব্দ, ল্যাপটপ মানে ল্যাপটপ, মাউস ইঁদুর, অ্যানিমাল পশু। আরও কয়েকটা এক্সাম্পলস দেখি। দি ইয়ার। ইয়ার ই দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, হর্ষই দিয়ে, হর্ষই একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দি আওয়ার। আওয়ার আ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, আ একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব, দি আওয়ার। নেক্সট এক্সাম্পল, দি এমএলএ। এমএলএ এম এ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, এ একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দি ইউনিয়ন। ইউনিয়ন ইউ বা
হস্যই দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, হস্যই না ইউ, হস্যু দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে। হস্যু একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দি অরেঞ্জ, অরেঞ্জ অ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, অ একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দি এন্ড, এন্ড এ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, এ একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি বলবো। নেক্সট এক্সাম্পল, দি এফ আই আর, এফ আই আর, এফ এ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, এ একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দি এমপি, এমপি এ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, এ একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দি এক্স রে, এক্স রে এ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, যেহেতু এ একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব। নেক্সট এক্সাম্পল, দি আমব্রেলা, আমব্রেলা আ দিয়ে উচ্চারণ শুরু হচ্ছে, আ একটা ভাওয়েল সাউন্ড হয়, তাই এর আগের দাকে দি উচ্চারণ করব। এই ওয়ার্ডের মানেগুলো জেনে নিই। ইয়ার কান, আওয়ার ঘন্টা, MLA মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি মানে স্থানীয় কমিশনার যারা হয় তাদেরকে বোঝায়। ইউনিয়ন একতা, অরেঞ্জ লেবু, এন্ড শেষ, FIR যখন পুলিশ স্টেশনে মামলা দায়ের করাতে যায়, কারোর বিরুদ্ধে কেস করাতে যায়, তখন FIR লেখা হয়, সেটাকে বোঝায় FIR বলতে। MP মেম্বার অফ পার্লামেন্ট সংসদের সদস্য কে বোঝায়। এক্স রে গামা রশ্মি দিয়ে ভেতরের ছবি তোলার যে প্রক্রিয়া তাকে এক্স রে বলে। আর আমব্রেলা মানে ছাতা। তাহলে এই ভিডিওতে পড়লাম যে দা আর্টিকেলকে কোথায় দি উচ্চারণ করতে হয় আর কোথায় দা উচ্চারণ করতে হয়। আশা করি এই কনসেপ্টটা বোঝা গিয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন বাই।